হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমাদের কুমড়ো গাছ লাগানো হয়েছে আর তাতে কত সুন্দর পাতা হয়েছে, তো ভাবলাম আজকে কুমড়ো পাতা দিয়ে ডাল দিয়ে বড়া বানাবো। সেই জন্য দেখো কুমড়ো পাতাগুলো কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। এর মধ্যে কিছু খারাপ পাতাও আছে, আবার কিছু ভালো পাতাও আছে, সেই জন্য দেখে দেখে পাতাগুলো একটু কেটে নিতে হবে। পাতাগুলো কাটা হয়ে গেছে, এবার আমি দেখো পাতাগুলো নিয়ে চলে আসছি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, যাতে কিছু নোংরা না থাকে পাতার মধ্যে। পাতাগুলোকে ভালো করে উল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যাতে ওর মধ্যে কোনো নোংরা না থাকে। দেখো আমি যেভাবে ধুয়ে নিচ্ছি, তোমরাও এভাবে পাতাগুলো ভালো করে ধুয়ে নেবে। এরপরে পাতাগুলো আমি চুপড়িতে ভালো করে তুলে নেবো, কারণ ওটা জল ঝরাটা দরকার। এরপরে ডালটা বেটে নেবো। ডালটা 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে বেটে নেবো। একদম মিহি করে বাটতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। আর এদিকে শুকলা পাতাগুলো ভালো করে কেটে নিচ্ছে, পাতার শিরগুলো বাদ দিয়ে ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিতে হবে। শিরগুলো থাকলে একদমই খেতে ভালো লাগবে না, সেই জন্য দেখো কি সুন্দরভাবে ও কেটে নিচ্ছে পাতাগুলো। তোমরাও এইভাবেই পাতাগুলো কাটবে। ডালটা বাটা হয়ে গেছে, এবার আমি একটা জায়গায় তুলে নিলাম। এবার দেখো শুকলা পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছে। ডালের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর পাতাগুলো ভালো করে দিয়ে একটা জায়গার মধ্যে ডাল বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটু স্বাদ হওয়ার জন্য, এর মধ্যে পাতাগুলি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে, এর উপর একটু কালো জিরে ছড়িয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য। বড়াগুলো ভাজার জন্য শুকনো উনুনটা ধরিয়ে নেবে। এরপরে উনুনটা ধরে গেছে, এবার ওর মধ্যে কড়াইটা বসিয়ে কড়াইটা একটু গরম হওয়ার পর ওতে সাদা তেল ঢেলে দিতে হবে। তারপরে তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে বড়াগুলো গোল গোল করে ছেড়ে দিতে হবে।
এবার বড়াগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে তোমরা যে কোনো কিছুর সঙ্গে এটা পরিবেশন করতে পারো। সস দিয়েও খেতে পারো, খুব সুন্দর লাগবে, অথবা মুড়ি দিয়ে খেতে পারো। এ দেখো বড়াগুলো ছাড়া হচ্ছে তেলের মধ্যে, কি সুন্দর লাগছে দেখতে। এ দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা জায়গায় করে তুলে নেওয়া হচ্ছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে এগুলো।